আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্স বুলেট। তো আজকের মূল বিষয় হচ্ছে চেন। আর দেখেন এখানে চেনটা আঁকাবাঁকা হয়ে গেছে। এই যে দেখেন, এই যে বেশ কিছু জায়গায় দেখবেন আঁকাবাঁকা। এই যে দেখেন, তো আঁকাবাঁকা হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি এবং দেখাইতেছি। এই যে দেখেন, তো এই তো দেখেন আমরা চেনটা কেটে ফেলছি। আর এটা আমরা খুলে নিব। খুলে নেওয়ার পর এটা হচ্ছে কেরোসিনে ভিজায় রাখবো, দেখাইতেছি দাঁড়ান। তো কেরোসিনের কালার দেখেন, কেরোসিনের কালার যদি এরকম হয় তাহলে পেট্রোলের কালার কীরকম। আর আমরা যে তেলটা ইউজ করি এটা হচ্ছে মূলত রাশিয়ান তেল ইউজ করতেছি, এই জন্য গাড়িগুলোর এই সমস্যা হচ্ছে। তো এখন এই যে আমরা এখন এটা ভিজালাম। তো এই তো দেখেন কেরোসিনে ভিজানোর সঙ্গে সঙ্গে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। যাই হোক, এটা আপনার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ভিজায় রাখতে হবে। কেউ যদি সারা রাত ধরে রাখেন তাহলে কিন্তু সাউন্ড বাড়াবে, এর সাউন্ড ভালো হবে না। সর্বোচ্চ 1 ঘন্টা। এটা হলো পকেটের অবস্থা। পকেটটা খুলে আমরা এখানে গ্রিস করাই দিব আর এটা ওয়াশ করে নিব আর চেন লাগাবো, শেয়ার করব আপনাদের সঙ্গে। চেন লক তো এই তো দেখেন আমরা এই যে চেন লক নিছি, এটা হচ্ছে জিক্সারের চেন লক। তো এখানে চেন লক লাগিয়ে দিলে আপনার চেন ক্লিন প্রতি 5000 বা 6000 কিলো পর পর চেন লক খোলা করে দিতে পারবো। আর অ্যাডজাস্ট চেন হয় কি আপনার হাফ স্ট্যাচিস পুরোটাই কমপ্লিট খুলে ওটা ওয়াশ করতে হয়, এতে কাস্টমারের ব্যয়বহুল টাকা খরচ হয়। এই জন্য আমরা এই সিস্টেমটা করেছি। যাই হোক, আপনার যাদের ভালো লাগবে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।
আমাদের ঠিকানা সাবগ্রাম দ্বিতীয় বাইপাস ইসলামী ব্যাংকের সামনেই। তো এটা দেখেন ছেলে এরকম ময়লা ছিল। ধন্যবাদ, যাদের এই সমস্যা চলে আসবেন বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে। ধন্যবাদ।